পরিবেশ বিপর্যয়ের কবলে পেরু। পেরু সরকারের পক্ষ থেকে মঙ্গলবার জানানো হয়েছে, গত কয়েক সপ্তাহের মধ্যে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে 585টি সি লায়ন এবং 55,000 বন্য পাখি মারা গেছে। পাখিগুলো মারা গেছে পেরুর 8টি সংরক্ষিত উপকূলীয় এলাকায় এবং সি লায়নগুলো মারা গেছে 7টি সংরক্ষিত উপকূলীয় এলাকায়। পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় প্রাণীগুলো H5N1 ভাইরাসে আক্রান্ত ছিল। এটি ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাসের একটি উপধরণ। দেশটির সরকার ইতোমধ্যে সতর্কতা জারি করেছে। মৃত প্রাণীগুলো থেকে সবাইকে দূরে থাকতে বলা হয়েছে। গত ডিসেম্বরে পেরু কর্তৃপক্ষকে বার্ড ফ্লু আক্রান্ত 37,000 মুরগি মেরে ফেলতে হয়েছিল।